বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি, আমার মেয়ে অরিত্রী খুব ভালো আছে। ওয়েলকাম টু মাই ফ্যামিলি। বং অরিত্রী ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা জানাই, অনেক অনেক স্বাগত জানাই, অনেক ভালোবাসা রইল ফ্যামিলির তরফ থেকে। আর নতুন বন্ধুরা যারা আমার ফ্যামিলিতে এখনো যোগদান করেনি, তারা প্লিজ আমার ফ্যামিলিতে যোগদান দিয়ে দাও। আর আজকের ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। একটা ফানি চ্যালেঞ্জ করছি, তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর লাইক করতে প্লিজ ভুলো না, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের আমার ভিডিওটা মানে ফার্স্ট এইরকম ফানি ভিডিও আমি এরকম ফানি ভিডিও আমি তোমাদেরকে দেবো। প্লিজ জানিও, তাহলে আমার আরো সুবিধা হবে পরের যে ভিডিওগুলো আমি যাতে আরো ভালো করতে পারি সেজন্য। আর আমি আজকে কি করে ক্যামেরাটা মানে বসিয়েছি তোমাদেরকে দেখাই। দেখো, এই যে এতগুলো বালিশের উপরে একটা বেডশিট দিয়ে, বেডশিটটা এই করে ওর উপরে আমি ফোনটা বসিয়েছি। তো আমি এই যে কাগজটা নিয়েছি, তোমরা বুঝতেই পারছো আমি কি চ্যালেঞ্জ করতে চলেছি। তো চলো শুরু করা যাক। স্নিজিং চ্যালেঞ্জ। তো এই কাজটা প্রথমে শুরু করলে সুবিধা হবে আর কি। জানি না কেমন করতে পারবো, কি করতে পারবো। তোমাদের জন্য, তোমাদের ভিউজ পাওয়ার জন্য, তোমাদের ওয়াচ টাইম পাওয়ার জন্য কত কি করতে হয়, তো সেটা আমারও প্রয়োজনের জন্য যদিও, তবুও তো দেখো শুরু করে নিয়েছি। কিভাবে দেখা যায়, ভয় করছে খুব। নাকে চোখে জল এসে গেল। আমার তো হাঁচি আসছে না, অথচ চোখ থেকে জল এসে গেল। দাঁড়া, তোমাদেরকে দেখাই। চোখ থেকে পুরো জল এসে গেল। আরো শুরু করতে হবে বোধ হয়, দেখা যায়। আমার অবস্থা দেখো, চোখ থেকে জল বেরিয়ে গেল। তো হাঁচি একটাও হলো না, খালি ফেল করে গেলাম। বাবা, বাবা তোমরা কি করে করো? আমার তো হচ্ছে ব্যথা হয়ে গেল।
দেখতে পাচ্ছ চোখে চোখে নাকে জল চলে এসছে। বন্ধুরা আমি আর পাচ্ছি না, এই জায়গাটা ব্যথা করছে আমার। তো এই আমার ভিডিওটা এই পর্যন্তই রইল। প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আমি আগামী দিনে আরো ভালো ভালো ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। তো বন্ধুরা টাটা। আমার নাকেও সত্যি চলে এসছে করতে করতে। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। প্লিজ লাইকটা করতে তোমরা ভুলে যাও, প্লিজ প্লিজ লাইকটা করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যেতে পারে সবার প্রথমে। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।